আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া আমাদের ডিভিআর মেশিনটা থেকে টিট টিট শব্দ হয় এবং কি আমাদের টাইম ঠিক থাকে না, যখন বিদ্যুৎ চলে যায় আমাদের টাইমটা ঠিক থাকে না, বিদ্যুৎ আবার আসলে টাইমটা পরিবর্তন হয়ে যায়। তাদের জন্য আজকে শর্টকাট আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনাদের এই সমস্যা থেকে সমাধান হবে এবং কি এই সমস্যা থেকে উদ্ধার হতে পারবেন আপনারা। প্রথমত আপনারা ডিভিআরটা খুলবেন, এইভাবে ওপেন করবেন। ওপেন করে যাদের টাইম সমস্যা হয়, এই যে লক্ষ্য করেন, এই যে এখানে একটা ব্যাটারি আছে, হ্যাঁ, এই ব্যাটারিটা আপনারা শর্ট না থাকলে কোনো দিয়ে উঠে ফেলবেন এইভাবে, এই ব্যাটারিটা তুলে নেবেন। মানে এই ব্যাটারিটা আপনার নষ্ট হয়ে গেছে, আপনার বোঝা লাগবে যে এই ব্যাটারিটা আপনার নষ্ট হয়ে গেছে। এই ব্যাটারিটার মডেল হলো CR1220। এই যে লক্ষ্য করলে দেখবেন এই যে গায়ে লেখা আছে CR1220, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে CR1220, হ্যাঁ, যাই হোক এই CR1220 মডেল ব্যাটারিটা ঘড়ির দোকানে পাবেন, আপনারা যে কোনো ঘড়ির দোকানে পাবেন। এই ব্যাটারিটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে নতুন যে ব্যাটারিটা আনবেন এটা এই যে এইভাবে হাত দিয়ে নেবেন, নিয়ে এখানে চাপ দিলে এটা লেগে যাবে। এই যে এটা চাপ দিলে এটা লেগে যাবে। এই যে লেগে গেল, ব্যাটারিটা লেগে যাওয়ার পর আপনাদের কাজ হলো আপনারা হার্ড রিসেট দিবেন, ফ্যাক্টরি রিসেট মারবেন ডিভিআরটা, এরপর নতুন করে ডিভিআরটা সেটিংস করবেন, করলে আশা করি আর টাইম হবে না। আর যাদের টিট শব্দ হয় তাদের জন্য হলো এই যে হার্ড ডিস্কটা, আপনাদের এই হার্ড ডিস্কটা এখানে থাকবে, এভাবে থাকে। তো এই হার্ড ডিস্কটা আপনাদের নষ্ট হয়ে গেছে বুঝতে হবে, তো আপনারা নতুন একটা হার্ড ডিস্ক চাই না, যেভাবে আছে ওইভাবে ইনস্টলেশন করে নেবেন। আশা করি আপনাদের সমস্যাগুলো সলিউশন হবে। তো আজকে এতটুকু। কারো কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে ডিবিআর বা হিগবিশন বলেন, দাহুয়া বলেন, ইউনিভিউ বলেন বা নন ব্র্যান্ড কোনোটা বলেন, সেম স্টাইল সবগুলো সেম স্টাইলে আপনার এটা ফলো রাখবেন, সেম স্টাইলে সলিউশনটা খুঁজে পাবেন। টিট শব্দ হয় একমাত্র হার্ড ডিস্ক থেকে, হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেলে আর টাইম পরিবর্তন হয়ে যায় এই ব্যাটারিটার কারণে, মনে রাখবেন এই ব্যাটারিটা।